আমি জানি কথাগুলো শুনে আপনার খুব কষ্ট হবে। বর্ষা আমাকে বারণ করেছিল বলতে, কিন্তু চোখের সামনে একটা মানুষকে এভাবে ধ্বংস হওয়ার দৃশ্য দেখতে পাচ্ছি না। কি বলতে চাও তাড়াতাড়ি বলো, আমার দেরি হয়ে যাচ্ছে। তাহলে শুনুন, আপনাদের সম্পর্কের আগে থেকেই বর্ষার অন্য একটা সম্পর্ক ছিল। ছেলেটির নাম বিজয়। বিজয়ের সাথে বর্ষার একবার অনেক ঝগড়া হয়। তখন বর্ষা আপনার সাথে সম্পর্কে জড়িয়ে যায়। কিছুদিন পর ওদের সম্পর্কটা আবার আগের মতো চলতে থাকে। তারপর থেকে আপনার সাথে কি হচ্ছে তা তো আপনি জানেন। আমার জন্মদিনে এসে আমাকে একটা গল্পের বই উপহার দেয়, এবং সেই গল্পের বইয়ে বড় করে লাল রঙে লেখা আছে, আই লাভ ইউ। অয়ন, তুমি কি চাও না আমি যাকে ভালোবাসি সে একজন সুস্থ মানুষ এবং ভালো মানুষ হোক? আমি চাই আমার ফোন থেকে একটা অপরিচিত নম্বরে কল আসে এবং নাম্বারটা রিসিভ করতে আমি বুঝতে পারি আমার প্রাক্তন প্রেমিকা। প্লিজ ফোনটা কাটবে না। কিছু বলবে? কেমন আছো তুমি? যেমনটা রেখে গিয়েছো ঠিক তেমনই আছি। আসলে আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি। কারো কোনো দোষ নেই, সব দোষ আমার কপালের। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তুমি কি এখনো ভালোবাসো আমাকে? আমি ভালোবাসলে কার কি যায় আসে? কেউ তো আমার ভালোবাসার মূল্য দিতে জানে না। এখন আমি মূল্য দিতে শিখেছি। তোমাকে আবার নতুন করে একটা ভালোবাসার সুযোগ দেবে? কেন, তোমার সেই বিজয় কোথায়? বিজয় অন্য কাউকে বিয়ে করে নিয়েছে। আসলে আমি বুঝতে পারিনি কাকে কাছে রাখা দরকার আর কাকে দূরে সরিয়ে রাখা দরকার। কিন্তু এখন আমি বুঝতে পেরেছি তোমার মতো করে আর কেউ আমাকে ভালোবাসতে পারবে না। তোমাকে খুব মিস করছি, তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে। ঠিক আছে, কাল সকাল 10টায় পার্কে এসো। আমি আসবো। ভালোবাসা দিয়ে সব কষ্ট ভুলিয়ে দিতে চাই। আমি আর ইসি একে অপরকে ভালোবাসি, তাই আমরা বিয়ে করে ফেলি। এবং বিয়ে করেই আমরা ফেসবুক স্ট্যাটাসে আমার প্রাক্তন প্রেমিকা পড়ে, এবং তাতে লেখা ছিল, তোমাকে কি করে আমি ক্ষমা করে দিই বলো তো? তোমাকে ক্ষমা করে দিলে যে একটা নিষ্পাপ মেয়েকে সারা জীবনের মতো কাঁদতে হবে, সেটা তো আমি পারি না। আমি এই নিষ্পাপ মেয়েটিকে কাঁদাতে পারবো না। তুমি আমাকে ছেড়ে যাওয়ার পর এই নিষ্পাপ মেয়েটি আমার পাশে দাঁড়িয়েছিল, আমাকে সাহারা দিয়েছিল, সেটা তো আমি ভুলতে পারি না। পারলে আমায় ক্ষমা করে দিও। দেখা হবে স্মৃতির কোনো গভীরে। আর একটা কথা আমার সবসময় মনে রেখো, একজনকে তুমি ভালোবেসে ঠকাচ্ছ, তোমাকেও ঠকতে হবে সেই ভালোবাসার কাছে। অপেক্ষা শুধু সময়ের।